শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে। আলপনায় এঁকে তোমায় সাজিয়ে দেব পট, আলপনায় এঁকে তোমায় সাজিয়ে দেব পট। আমের পল্লব দেব জল ভরা গট, পান সুপারি সিঁদুর দিব দুহাত ভরে, পান সুপারি সিঁদুর দিব দুহাত ভরে। ধনে ধান্যে ভর মাগো আমার এই ঘরে। নারায়ণং নমস্কৃত্য নরোদ্যোগ নরোত্তমম দেবীং সত্যব্রত দুর্জয় মুদিরয় বন্দে বিষ্ণু প্রিয়ং দেবীং দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরোদপুত্রিং কেশবকান্তং বিষ্ণু বক্ষ বিলাসিনীম। কোথায় আছো গো মাতা লক্ষ্মী দয়াবতী, কাতরে তোমারও পায় করি গো মিনতি। একেতয় বলা মোরা তাতে ভক্তিহীন, বিদ্যা বুদ্ধি শক্তিহীন সদা অতি দিন। না জানি করিতে স্তুতি না জানি পূজন, কেমনে তোমারে মোরা করি আবাহন। কেবল ভরসা মনে ইহা শোনাই আছে, যে তোমারে ডাকে তুমি যাও তার কাছে। নিজ গুণে কৃপা করি বসিয়ে আসনে, কৃপা দৃষ্টি করো মাগো যত ব্রতী জনে। এই মাত্র বড় তুমি দেও গো সবাই, সতত বহুপতি যেন থাকে তব পায়। চির শান্তিময় ধাম শ্রী বৈকুণ্ঠ পুরী, অপূর্ব সৌন্দর্য যার অপূর্ব মাধুরী, অনন্ত ঐশ্বর্য যার যথা লক্ষ্মী পতি। লক্ষ্মী সহ নিত্য সুখে করে নবসতী। ব্রতের সূচনা। বিরাজ বসন্ত যথা সদা সর্বক্ষণ, ধীরে ধীরে প্রবাহিত মলয় পবন। একদা ফাল্গুন মাসে পূর্ণমাসী তাই দোষদিক আলোকিত চণ্ডের জ্যোৎস্নায়। লক্ষ্মী সহ লক্ষ্মীকান্ত রত্ন সিংহাসনে নানা আলাপন করেন সহসা বদনে। হেন কালে অকস্মাৎ নারদ গোসাই বিনা যন্ত্রে হস্তে করি আসে সেই অঠাই। অন্তরে প্রভুর রূপ করিয়া চিন্তন, মুখে বিনা সহ নাম করেন কীর্তন। আসিয়া দুহার পদ বন্দনা করিল, উঠিয়াই আসন তারে লক্ষ্মী দেবী দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল, তাই কিবা মনে করে মুনি আসিলে হে। তাই মুনি বড় তুমি চিন্ত জগতের হিহিত, সবার ওই অবস্থায় আছে তোমার অবিদিত। সুখেতে আছে তো যত মর্তবাসী গণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীর মধুর বাক্য শুনি মুনি বর বলিতে লাগিল, তবে জুড়ি দুই অকর। তোমারও করুণা বলে দাস ভাগ্যবান, সর্বত্র সকল রূপে তাহার কল্যাণ। একমাত্র চিতে দুঃখ বলি তব পায়, মর্তবাসীদেরও দুঃখ সহন না যায়। মর্ত লোকে নাহি আরো সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষে অনলে মাগো পুরিতেছে দেশ। সুখ সুখ পরিতাপে ভুগিছে সবাই, সকলেরও মুখে মাত্র সদা হায় অহায়। অন্যের অভাবে কেহ আত্মহত্যা করে, কেহ বা স্ত্রী পুত্র ছাড়ি যায় দেশান্তরে। অন্যের কারণে ধর্ম করে পরিহার, সদা চুরি প্রবঞ্চনা মিথ্যায় অনাচার। তুমি মাগো জগৎ মাতা সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তির মাত্র অধিকারী। তুমি যদি স্থির হয়ে রহ ঘরে ঘরে, তবে কি জীবের এত কষ্ট হতে পারে। চঞ্চলা তোমার নাম জগত জুড়িয়ে, মুহূর্তে কোথা নাহি থাকো স্থির হয়ে। চঞ্চলা হইয়া তুমি ফির ধারে ধারে, তাই জীব সদা বাসে দুঃখের সাগরে। তুমি তুষ্টা যার প্রতি তাহার কল্যাণ, তুমি রুষ্টা হলে কারো নাহি পরিত্রাণ। এই বিখ্যাত দাস মাগো মাগে তব পায়, কৃপা করো যাতে দুঃখ চিরাতে যায়। নারদের বাক্য লক্ষ্মী বিষাদি তাই অতি, বলে মুনি বৃথা দোষ দেহ মূর প্রতি। নিজ কর্ম দোষ জীব করে দুঃখ বুক, অকারণে কমলারে দেহ অনুযোগ। শুনহ নারদ বলি যথার্থ তোমায়, মনয় অংশে জন্ম ধরে নারী সমুদায়। তারা যদি নিজ নিজ ধর্ম রক্ষা করে, তবে কি জীবের এত কষ্ট হতে পারে। পূর্ব প্রচলিত রীতি করি পরিহার, তারা এবে করিতেছে যথেষ্ট আচার। গৃহধর্ম গৃহ শিক্ষা মনে নাহি চায়, সতত নির্লজ্জ ভাবে শরীর সাজায়। শাস্ত্র বাক্য নাহি মানে না করে বিশ্বাস, অকার্য কুকার্য করে নাহি তাতে ত্রাস। ছেড়েছে গৃহের কাজ, ছেড়েছে রন্ধন, ছেড়েছে সহস্তে করা শিশুর পালন। প্রভাতে না দেয় যার অঙ্গনে বনে, গুমর দৌড়িতে হস্তে ঘৃণাবাসে মনে। ধূপদীপ নাহি দেয় সন্ধ্যার বেলায়, আলস্য কলহ কালো সতত কাটায়। আত্মসুখ সদা রতনায় দয়ালে, সন্তরে না পায় দুঃখ দেখি কারো ক্লেশ। সদা লাভ সৎ কথা নাহি ভালোবাসে, সতত কাটায় কালো হাস্য পরিহাসে। পরনিন্দা পরচর্চা নিষিদ্ধ ন করে, ধর্মগ্রন্থ নাহি ছয় উপন্যাস পড়ে।
অস্থানে ভোজন করে করে অকালে শয়ন, স্বেচ্ছা মতো যথা তথা করয়ে গমন। বাসি মুখে থাকে আরো বাসি বস্ত্র পরে, আপনাকে জ্ঞানী ভাবি অহংকারে মরে। গুরুজন প্রতি নায় ভক্তি ব্যবহার, তাহাদেরই আগে করে নিলজ্জয় আচার। শ্বশুর শাশুড়ি যদি হিত কথা বলে, বিদ্রুপ করে আরো ক্রোধানলে জ্বলে। স্বামীর আত্মীয় গণে মনে ভাবে পর, স্বতন্ত্র থাকিতে ইচ্ছা করে নিরন্তর। স্বার্থেরও লাগিয়া স্নেহ স্বামীর উপর, অসামর্থ্য হলে তারে করে অনাদর। কেবল আপন সুখ চায় সর্বক্ষণ, স্বামীকে কুযুক্তি দেয় পৃথক কারণ। ঘরে ঘরে দেখি এই সব বিচার, অতলা হইয়া আমি থাকি কি প্রকার। সুখের অবচিরকাল এই ভাবি মনে, শুনহ না হৃদয় আমি যাই যে ভবনে। আগে থাকে শান্তিপূর্ণ পাচ্ছে দেখি, তাই অশান্তি আনিয়া সবে আমারে তারায়। তাহাতে চঞ্চলা হয়ে ফিরি ধারে ধারে, জগতে সকলে বলে চঞ্চলাইয়া আমারে। যেই গৃহে প্রভাতে উঠি নারী সমুদয়, গৃহের সংস্কার করি ছিটায় গুমর। স্নান করি করে সবে দেবতায় অর্চন, তৎপর গৃহের কাজে দেয় তার আমন। সাদরে সময় মতো করে রন্ধন, সহস্তে যত্ন করে শিশুর পালন। উচ্চ হাস্য উচ্চ কথা করি পরিহার, গুরুজন প্রতি করে নম্র ব্যবহার। স্বামীর আত্মীয়গণে করিয়ে যতন, ভক্তিযুক্ত হয়ে করে স্বামীর সেবন। কলহ কুতুর্ক কবু নাহি যে অগরে, সদালাপ সদাচার সর্বদার অতরে। সূচি হয়ে থাকে সবে সদা সর্বক্ষণ, গৃহকার্য নাহি করে আলস্য কখন। অতিথি সকলে পূজে পরময় আদরে, ধর্মগ্রন্থ রাখে আরো ধর্মগ্রন্থ পরে। মিথ্যা প্রবঞ্চনা যে বা না জানে কখন, সহসা বদনে কহে যথার্থ বচন। যথা নাই অহংকার ক্রোধ হিংসা দেশ, পরেরও দুঃখ খেতে পায় অন্তরেতে ক্লেশ। সদা সাধ্য মতো পর দুঃখ মোচনে তৎপর, দেখিলে পরেরও ভালো প্রফুল্লই অন্তর। এই গণদেহ যত্নে ললাটে সিঁদুর, সদা হাস্য মুখ আরো কথা সমুদূর। সংশয় না কর মুনি আমার বচনে, অচলা হইয়া আমি থাকি সে ভবনে। নারদ বলেন তুমি জগত ঈশ্বরী, সর্বশক্তিময় আরো সর্ব অধিকারী। কৃপা দৃষ্টি কর যদি জগতের প্রতি, সংশোধন হতে পারে সবার প্রকৃতি। সুখ শান্তি হয় তবে সকলের ঘরে, ধর্মাচার ধর্মাভাব সবার অন্তরে। লক্ষ্মী বলে মুনি তুমি ভক্তের প্রদান, তোমার ইচ্ছায় হয় সর্বত্র কল্যাণ। জগতের দুঃখ দূর করিবার তরে, যখন হয়েছে ইচ্ছা তোমার অন্তরে। অচিরেই অবশ্যই আমি করিব পালন, চিন্তা না করিও মুনি ইহার কারণ। আশ্বস্ত হইয়া মুনি প্রণমিয়া পায়, প্রফুল্ল মনেতে এবে লইল বিদায়। মর্তদামে লক্ষ্মীব্রতের প্রচার। হেতা নারায়ণ প্রতি লক্ষ্মী দেবী কয়, মর্তবাসীদেরও দুঃখে ফাটিছে হৃদয়। বিবিধ যন্ত্রণা সবে ভুগে অনিবার, না পারি বুঝিতে কিবা করি প্রতিকার। অচিরে সবারও দুঃখ যে প্রকারে যায়, কৃপা করি বলো না তো তাহারই উপায়। লক্ষ্মীর বচন শুনি বলে নারায়ণ, কেন দেবী চিন্তা তুমি করয় কারণ। ঘরে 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 লক্ষ্মীব্রত করহ প্রচার, তোমারও কৃপায় হবে ঐশ্বর্যই অপার। প্রতি গুরুবার মিলি যত বা মা গণে, করিবে তোমারও ব্রত ভক্তিযুক্ত মনে। ক্রোধ রোগ সুখ দরিদ্রতা হইবে কদূর, সুখ শান্তি হবে ঘরে ঐশ্বর্য প্রচুর। শ্রীহরির বাক্য লক্ষ্মী অতি হৃষ্ট মন, ব্রত প্রচারিতে মর্ত করিল গমন। অবন্তী নগরে দেবী হয়ে উপনীত, সে দেশের দৃশ্য দেখি হইল বিস্মিত। সুমন্ত্র নামেতে ছিল বিদর নির্পতিত থায়, ধার্মিক সুজন ধনে কুবেরের প্রায়। রূপবান গুণবান রত সদাচারে, দেবদ্বিজ পূজার অতিথি সৎকারে। সাতপুত্র নির্পতির সকলে শ্রীমান, জগতে না যায় দেখা হেন ভাগ্যবান। এক অন্যের সাতপুত্র রাখিয়া রাজন, যথাকালে পরলোক করিল গমন। ধনলোভে বধূদের ঘটিল কুমতি, কেবল আপন সুখ খুঁজে দিবা রাতি। হিংসা দেশ অহংকারে পূর্ণ হলো গড়, সর্বদা কলহ সবে করে পরস্পর। স্বতন্ত্র থাকিতে ইচ্ছা সবা কারো মনে, স্বামীকে মন্ত্রণা দেয় পৃথক কারণে। নারীর কুশক তারা বুঝিতে না পারি, ভিন্ন হলো সাতবায় হলো সাতহারি। গৃহেতে যে করে এবে লক্ষ্মী প্রবেশ, সচিরাতে পিতৃদন সব হলো শেষ। পূর্বের গৌরবদন কিছু নাহিয়া, সোনার সংসার এবে হলো ছাড় খার। বিদ্যারানী বধূদের কর্কশ বচনে, রহিতে না পারি আরো আপন ভবনে। একদিন মন দুঃখে বনে চলি যায়, সংকল্প করিল প্রাণ ত্যাজিবে তথায়। অন্যভাবে অতিশয় শীর্ণ কলে চলিতে অশক্ত পথে কাপে থর থর। হেন কালে লক্ষ্মী আসি ব্রাহ্মণীর বেশে, মধুর বচনে তবে রানীরে জিজ্ঞাসে, কাহার রমণী তুমি কাহার নন্দিনী, ফিরিতেছ কেন বনে হয়ে বিষাদিনী। বৃদ্ধা বলে আমি মাগো বড়ই অভাগিনী, কি হবে শুনিলে মম দুঃখের কাহিনী। দেবী বলে মোর কাছে বলো সমুদয়, সাধ্যমতো প্রতিকার করিব নিশ্চয়। দেবীর বচনে বৃদ্ধা দুঃখর জুরিয়া, বলে মাগো মম দুঃখ শুনো মন দিয়া। সুমন্ত্র নামেতে ছিল বিদর্ভ নির্পতি, তাহার গৃহিণী আমি ছিনু ভাগ্যবতী। ধর্মশীল নরপতি অতি ভাগ্যবান, ধরায় না ছিল কেহ তাহার সমান। ধনে জনে পরিপূর্ণ সোনার সংসার, অভাব না ছিল কেহ কোনো গৃহেতে আমার।
যতদিন নরপতি ছিল বর্তমান, ঘরে সদা লক্ষ্মী দেবী ছিল অধিষ্ঠান। গুণবান ও সাতপুত্র রাখি নির্পব, সসম্মানে যথাকালে গেল লোকান্তর। গৃহেতে ঐশ্বর্য শান্তি গৌরব সম্মান, রাজার সহিত সব হল অন্তর্ধান। সাতপুত্র সাতহারি হয়েছে এখন, সাতবাব হিংসা দেশ কলহ বনে। মুখরা বধুরা মোরে সর্বদা জ্বালায়, শান্তিতে রহিতে ঘরে না দিল আমায়। তাই বনে আসিয়াছি বাহির হইয়া, পরাণতিয়া জীব মনে সংকল্প করিয়া। দেবী বলে কেন হেন হইল দুর্মতি, আত্মহত্যা মহাপাপ নায় তার অগতি। গৃহে ফিরে যাও তুমি আমার বচনে, পূর্বমত সুখ শান্তি পাইবা বনে। গুরুবারে সন্ধ্যাকালে যত বা মাগণ, লক্ষ্মীব্রত করিবে ন করিয়া যতন। ব্রতের বিধান বলি তোমার নিকট, স্থাপন করিবে এক জলপূর্ণ ঘট। পান গুয়া রাখ যত্নে আসন পাতিয়া, ধূপ দীপ জালি দেও সিঁদুর গুলিয়া। সাধ্য মতো উপচার করিয়া প্রদান, এক ব্রত কথা পর এই ব্রতের বিধান। অন্তরে লক্ষ্মীর মূর্তি করিয়া স্মরণ, দুর্বাহাতে সবে কথা করিবে শ্রবণ। কথা শেষ এই গুণ উলুর্ধ্বনি দিয়া, প্রণাম করিয়া লবে সিঁদুর বাটিয়া। যে রমণী ব্রত করে প্রতি গুরুবারে, হইবে নির্মল চিত্ত সে আমার বরে। ব্রতকালে যেই গৃহে সব বা মাগণ, অন্য কার্য ছাড়ি কথা করয়ে শ্রবণ। সেই গৃহে থাকি আমি হয় অচঞ্চলা, ভক্তবঞ্চ পূর্ণ করি আমি শ্রী কমলা। কোনো গুরুবারে হয় যদি পূর্ণমাসী, সেই দিন সেই নারী রহি উপবাসী। বিধিমত এই ব্রত করয়ে পালন, ধনে জনে পূর্ণ হয় তাহার ভবন। ইহকালে সুখে রহে ঘরেতে বসতি, অন্তিমে বৈকুণ্ঠপুরে হয় তার অগতি। এত বলি নিজ মূর্তি করিয়া ধারণ, বৃদ্ধাকে করুণা করি দিল দর্শন। সন্মত হইয়া বৃদ্ধা প্রণাম করিয়া, দাঁড়াইয়া রহে অগ্রে দুকর জুরিয়া। লক্ষ্মী বলে মম ব্রত করহ প্রচার, উচিরে হইবে তব বৈভবয় অপার। পূর্বমত সুখ শান্তি পাইবা বনে, সবসে আসিবে পুনঃ যত বধূগণে। বর দিয়া লক্ষ্মী দেবী অন্তর্ধান হয়, ধীরে ধীরে আসে বৃদ্ধা আপনয়ালয়। গৃহে আসি বৃদ্ধা তবে ডাকি বধূগণ, আদ্যপান্ত সব কথা করিল বর্ণন। যে রূপে মনের কষ্টে গিয়াছিল বন, যে রূপে দেবী তাহারে দিল দর্শন। তাহারে যে সব বর করিলেন দান, যে রূপে কহিল দেবী ব্রতের বিধান। লক্ষ্মীর প্রসাদে ফিরে সকলের মন, বিদ্যার বচন সবে করিল পালন। সবে মিলি ভক্তিভাবে করে লক্ষ্মী ব্রত, দূরে গেল স্বার্থভাব হিংসা দেশ যত। পুনঃগৃহে লক্ষ্মী আসি হলো অধিষ্ঠান, শান্তিপূর্ণ গৃহ হলো পূর্বের সমান। দৈবযুগে একদিন ব্রতের সময়, জৈনক রমণী আসি উপনীত হয়। চিররুগ্নপতি তার অক্ষময় অর্জনে, ভিক্ষা করি অতি কষ্টে খায় দুই অজনে। শান্তশিষ্ট ভাবে বসি হয়ে এক মন, ভক্তি করি ব্রত কথা করয়ে শ্রবণ। অন্তরে দেবীরে বলে হয়ে অতিদিন, একে মূর্খ নারী আমি তাতে ভক্তিহীন। আমার ওই অবস্থা মাগো সব তুমি জ্ঞাত, একবার মোর প্রতি কর দৃষ্টিপাত। চিররুগ্নপতি মোর অতি শীর্ণ কায়, সুস্থ দেহ হয় যেন তোমার কৃপায়। জানো তুমি কিভাবে তে দিবস কাটাই, দুজনে দুবেলা যেন অন্ন খেতে পাই। যেভাবে যেখানে আমি করি মা বসতি, তোমার চরণে সদা থাকে যেন মতি। আমি মাগো জ্ঞানহীন তোমার কিং করি, মোরে এই বর তুমি দাও কৃপা করি। শক্তি নাই অতব ব্রত করি কি প্রকারে, তথাপি করিব মাগো সাধ্য অনুসারে। এ রূপে সংকল্প করি অন্তরে অন্তরে, ব্রত শেষ হলে পরে আসে নিজ ঘরে। তার পর গুরুবারে লয়ে গণ, লক্ষ্মী ব্রত করিলেন বিধান মতন। কেবল ভক্তির বশ দেবী দয়াবতী, তুষ্ট হয়ে শুভ দৃষ্টি করে তার প্রতি। লক্ষ্মীর প্রসাদে দূর হলো দুঃখ তার, নিরুগ হইল পতি অসহ্যই অপার। যথাকালে শুভ লগ্নে হইল তনয়, অচিরে হইল গৃহ সর্বসুখময়। এখনো শুনো সেই লীলা চমৎকার, যে রূপে হইল ব্রত সর্বত্র প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থের ঘরে, একদিন বামাগণ লক্ষ্মী ব্রত করে। শ্রীনগরবাসী এক বণিক নন্দন, ব্রতের সময় তথা করে আগমন। অতি ধনী সদাগর তারা পাঁচ ভাই, পুত্রপুত্রী নিয়ে সুখে থাকে কোঠায়। হেলা করি সদাগর জিজ্ঞাসে সবাই, কারো ব্রত কর সবে কিবা ফলতায়। শুনিয়া তাহার বাক্য বলে ব্রতীগণ, লক্ষ্মী ব্রত করি সবে সৌভাগ্য কারণ। ভক্তিযুক্ত হয়ে যে বা এই ব্রত করে, ধনে ধনে বারে তারও লক্ষ্মী দেবীর বরে। আপদ বিপদ তার না হয় কখন, শান্তিপূর্ণ ঘর তার থাকে সর্বক্ষণ। শুনি সদাগর বলে গর্বিত বচনে, অসম্ভব কথা সবে বল কি কারণে। ধন লাভ হয় কোথা বিনা পরিশ্রমে, আলস্য সঞ্চিত ধন ক্ষয় হয় ক্রমে। ধন লাভ সুখ ভোগ সব শ্রম ফল, কি ফল হইবে বল পুজিলে কেবল। বসিয়া থাকিলে যদি ধন প্রাপ্তি হয়, লক্ষ্মীর মহাত্মা তবে জানিবে নিশ্চয়। এত বলি অহংকারে বাড়ি চলে যায়, সপ্ততরী দ্রব্য বরি বাণিজ্য পাঠায়।
লক্ষ্মী ক্রুধ তার প্রতি সহদন জন সপ্ততরী সাগরেতে হলো নিমগন। হেতায় ভীষণ অগ্নি লাগে ঘরে তার, ঘরে যতেক সম্পত্তি পৌরি হলো ছাড় অখার। এখনো নামিলে অন্য নামিলে কাপড়, ব্রাতায় ব্রাতায় হয় কলহ বিস্তর। পেটের জ্বালায় সবে স্ত্রী পুত্র ছাড়িয়া বিদেশেতে ভিক্ষা করে কান্দিয়া কান্দিয়া। ভিক্ষা করি সদাগর ফিরি দেশে, দেশে রোগে সুখে শীর্ণকায় ভুগে না ক্লেশে। নানা দেশে ভ্রমিত বে লক্ষ্মীর কৃপায় বিদর্ভেতে উপনীত হলো পুনরায়। দেখে তথা এক গৃহে বামাগণ যত, ভক্তি সহকারে সবে করে লক্ষ্মী ব্রত। পূর্বের অবৃতান্ত সব স্মরণ পড়িল, যে রূপে লক্ষ্মীর ব্রত অবজ্ঞা করিল। নিজ অপরাধ মনে পারিল বুঝিতে, স্তুতি করে দুরিহাত ভক্তিযুক্ত চিতে। আমি মাগ জ্ঞানহীন সন্তান তোমার, মোর প্রতি কৃপা দৃষ্টি করো একবার। ধনের গৌরবে আমি নাচিনি তোমায়, কত শত অপরাধ করিয়াছি পায়। যেমন করেছি হেলা তোমার ব্রত, এতে তাহার উচিত ফল পায় না মতে। দয়াময়ী জানি মোরে অবুধ সন্তান, কৃপা করি করো মাগো আমার কল্যাণ। আমি কি বুঝিব মাগো তোমার মহিমা, ব্রহ্মায়াদি দেব যার দিতে না রে সীমা। গুলুক ধামেতে তুমি মাধব মোহিনী, কৈলাসপুরীতে তুমি হরের গৃহিণী। রাস অধিষ্ঠাত্রী মাগো তুমি ব্রজপুরে, সিন্ধু সুতা নামে খ্যাত ক্ষীরুদ সাগরে। রাজলক্ষ্মী রূপে আছো দেবের নগরে, গৃহলক্ষ্মী রূপে থাকো মর্ত ঘরে ঘরে। অন্নাদা বরদা তুমি কল্যাণকারিণী, সুরাসুর আদি করি সবার জননী। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, তুমি সাবিত্রী সতী তুমি কাত্যায়নী। অনন্ত মহিমা তব অনন্ত স্বরূপ, নানা রূপে কর লীলা ধরি নানা রূপ। কৃপা করি এই বর দেও গয়া মায়, সদা যেন মোরমতি থাকে তব পায়। এই রূপে স্তুতি করে সাধুর নন্দন, ভক্তি করি ব্রত কথা করো এ শ্রবণ। ব্রত শেষ হলে পরে করো এ প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ দাম। বধূগণ ডাকি বলে কর লক্ষ্মী ব্রত, অচিরে হইবে দূর ক্লেশ দুঃখ যত। শ্বশুর বচন শুনিয়ে ভক্তি সহকারে, বধূগণ করে ব্রত প্রতি গুরুবারে। অচিরাতে লক্ষ্মী দেবী হইল সদয়, সুখ শান্তি পূর্ণ হল সাধুর আলয়। সপ্ততরী ভাসি উঠে সদন জন, একত্রে মিলিল আসি সব ভ্রাতাগণ। হিংসা দেশ দূরে গেল শান্তিপূর্ণ গড়, হইল পূর্বের মতো ঐশ্বর্য বিস্তর। মর্তদামে রূপে লক্ষ্মী ব্রত সার, ক্রমে ক্রমে সর্বস্থানে হইল প্রচার। ব্রতের মহাত্মা। লক্ষ্মী ব্রতের ব্রত কথা বড়ই সমদূর, রোগ সুখ বিঘ্ন সব যাতে হয় অদূর। এই ব্রত যেবা করে যেবা পাঠ করে, যেবা শুনে কিংবা গ্রন্থ থাকে যার ঘরে। কোনোই অভাব তার না থাকে কখন, শান্তিপূর্ণ থাকে সদা তাহার ভবন। অপুত্রার অপুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। এই ব্রত করিতে যেবা করে দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখিয়া যেবা করে উপহাস, লক্ষ্মীর কুপেতে হয় তার সর্বনাশ। লক্ষ্মী দেবী ব্রত কথা হলো সমাপন, উলু উলু ধ্বনি দাও যত ব্রতীগণ। প্রণমিয়া লক্ষ্মী পদে জুড়ি দুই অকর, পদে যেন ভক্তি থাকে মাগো এই অবর। শীতিতে সিঁদুর দাও যত এই গণ, হাসি মুখে যাও সবে আপন ভবন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।